আমি শুরু করি, আমার ওয়াশিং মেশিনগুলোতে আপনার ক্যাশ, হায়ার উভয়ই ডিসকাউন্ট পাবেন। ঠিক আছে? এটা আপনার কাপড় 80% ড্রাই হয়ে বের হবে, ফুল অটো ওয়াশিং মেশিন আছে, যেটা আমাদের ইনভার্টার টেকনোলজি। বর্তমান সময়ে মানুষ একটু এটা বেশি প্রায়োরিটি দিচ্ছে। 150 থেকে 200 টাকা সর্বোচ্চ যদি আসে বিল, এর উপরে কখনো বিল আসবে না। এর উপরে যদি কোনো বিল আসে তাহলে আপনারা সিঙ্গার শোরুম থেকে এসে আপনাদের বিলের টাকাটা আপনারা নিয়ে যাবেন, আমি দিয়ে দিন। আসসালামু আলাইকুম মহিন ভাই, কি অবস্থা? সালমান ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। তো সিঙ্গারের কিন্তু বছর মানে আমাদের হচ্ছে নতুন বছর কিন্তু চলে আসছে, আর এই বছরের এই ধামাকা অফার কি দিচ্ছে সিঙ্গার? সিঙ্গারে বর্তমান বছরের একদম শেষ অংশে এসে কোম্পানি প্রত্যেকটি প্রোডাক্টে আপনার ডিসকাউন্ট রেখেছে। কিছু আকর্ষণীয় ডিসকাউন্ট, আকর্ষণীয় গিফট আইটেম রেখেছে। তো আমি যদি বলি, আমার ওয়াশিং মেশিন থেকে যদি আমি শুরু করি, আমার ওয়াশিং মেশিনগুলোতে আপনার ক্যাশ, হায়ার উভয়ই ডিসকাউন্ট পাবেন। সাথে পাবেন আপনি